দুমুঠো ভাত এ আর এমন কি কঠিন ছিল যখন বাপের হোটেলে মা খেতে দিল। যে বাবা স্বপ্ন দেখতো সন্তানের চোখে সন্তান বড় হয়ে হাসি ফুটাবে বাবার মুখে, বাস্তবতা ভিন্ন। রক্তে মাংসে ভরা সন্তানও করতে চায় ছিন্ন। সময় বদলা নেয়, সন্তানও বাবা হবে, হিসাব বরাবর বুঝিয়ে দিবে। আফসুসের দেয়ালে হয়ে যায় বন্দি, কিছু হিসেবের হবে না কোনো সন্ধি।